এই রোডটা বরাবরই হচ্ছে আগারগার মধ্যে বেস্ট। দিনের বেলাও সুন্দর লাগে অ্যান্ড রাত্রের বেলাও সুন্দর লাগে। প্রত্যেকটা এলাকায় ওই যে প্যারিস রোড থাকে না, ঠিক সেম কায়দায় এইটাও মনে করেন যে এই এলাকার প্যারিস রোড মোটামুটি বলা চলে। আর আড্ডার জায়গা নাকি চেঞ্জ হয়ে গেছে, মানে 2 মাসে আড্ডার জায়গা চেঞ্জ করে ফেলছে তারা। প্রায় 2 মাস পরে আমি আমার বাইকের কাছে। অ্যান্ড কেন 2 মাস পরে অনেকেই জানে, অনেকে জানে না। আর বাইকের অবস্থা দেখেন, ময়লা পুরো মনে করেন যে এই যে 2-3 পরত পড়ে গেছে। বাইকটা ঢেকে রেখে গেছিলাম, আর কি যে মিস করছি ভাই, আসলে বলার বাইরে। আমি পঞ্চগড়ের থেকে শুধুমাত্র চলে আসছি এই বাইক নিয়ে যাওয়ার জন্য। এবার আর কোনো ট্যুরে আসলে বাইক না নিয়ে যাব না। এই যে কাপড়, আর এটাতে ঢেকে রেখে গেছিলাম। অবশ্যই যদি আপনারা কোথাও যান তাহলে বাইকটা ঢেকে রেখে যাবেন। আর কেন 2 মাস পরে, চলেন রাস্তায় যাইতে যাইতে সেই কাহিনী বলতেছি। 2 মাস পর বাইক চালাইতে কেমন যেন আনকমফোর্টেবল লাগতেছে। আমি বাড়ির থেকে আসার পরে চলে গেছিলাম পঞ্চগড়। আর আমার পঞ্চগড়ে কাজ ছিল, বলা হয়েছিল 10 দিনের, বাট সেই কাজ আস্তে আস্তে বাড়তে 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 2 মাস পার হয়ে গেছে। আর যেহেতু 10 দিনের কাজ ছিল, এর জন্য পঞ্চগড়ে আমি বাইক নিয়ে যাইনি। এইটাই হয়েছিল আমার সব থেকে বড় ভুল। আর এই ভুলটা আমি আর কখনো করব না। যদি কোথাও যাই অবশ্যই বাইকটা নিয়ে যাব, যদি যাওয়ার মতো পরিস্থিতি থাকে। মানে যদি রোড থাকে তাহলে অবশ্যই যাব, কিন্তু ওই যে দুবলার চর বা এদিক ওদিক যাইতে গেলে তো আর বাইক নিয়ে যাওয়া পসিবল না। তো এই কাজ শেষ করতে করতে মনে করেন যে 2 মাস কেটে গেছে। আর আমার বাইকটারে আমি প্রচুর পরিমাণে মিস করছি। এখন যেহেতু 2 মাস পড়ে রয়েছে, এর একটু সার্ভিসের দরকার। আর সার্ভিসের জন্য দরকার টাকা কারণ টাকা ছাড়া দুনিয়া ফাঁকা, তাই আগে টাকা তুলতে হবে। টাকা তোলা শেষ। আর শেওড়াপাড়ায় এই একটাই বুথ আছে, মানে ফার্স্ট ট্র্যাক আছে ডাচ বাংলার, আর আছে মেবি আগারগাঁয় একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন কথা হলো কি কাজ করাইতে হবে। প্রায় 2 মাস ধরে পড়ে রয়েছে। আর আমার গাড়ি চলছে হচ্ছে 742 কিলোমিটার। আর এর মধ্যে কামরুজ্জামান মামা মাঝে মাঝে স্টার্ট করছে, তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেলতে হবে। একদম সোজা কথা, গাড়ি যদি 2-3 মাস পড়ে থাকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, গাড়িটা ওয়াশ করাইতে হবে। আর এই যে ওয়াশের দোকান, বাট এখন ওয়াশ করাবো না, এখন একটুখানি কাজ আছে। আগে দেখি ইঞ্জিন অয়েলটা পাওয়া যায় কিনা, কারণ আজকে হচ্ছে শুক্রবার। আর আমি বের হয়েছি যাব হচ্ছে খালাতো ভাইয়ের বাসায়। আর গতবারও আসছিলাম এই যে রাবিয়ানুরে, এবারও দেখি এই জায়গায় পাওয়া যায় কিনা। এক ভাই বললো এই যে ট্রাস্টেড জায়গা, বাট আসলে পাওয়া যাবে কিনা আমি জানি না। যদি পাওয়া যায় তাহলে 60 ফিটে যাওয়া লাগবে না, আর যদি না পাই তাহলে আমাকে 60 ফিটে যাওয়া লাগবে। আসসালামু আলাইকুম ভাইয়া, গালফের 10W30 হবে আপনাদের কাছে? হবে না তাই না? গতদিনের মতো একই কাহিনী, গালফের 10W30 এনাদের কাছে নাই। সো আমাকে 60 ফিটে যাইতে হবে, যাই গালফের 10W30টা কালেক্ট করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছেন বক বক করতে করতে আপনাদের তো ইন্ট্রোটাই দেওয়া হয়নি। হেই লেডিস অ্যান্ড জেন্টলম্যান, দিস ইজ মোহাম্মদ বাইজিদ, ওয়েলকাম টু বাইজিদ ডেইলি ব্লগস। রাস্তাঘাট আজকে একটু ফাঁকা, কারণ আজকে হলো শুক্রবার। এখন চিন্তা হচ্ছে দোকান খোলা পাওয়া যাবে কিনা। আমি হচ্ছে কার্নিভাল থেকে হচ্ছে ইঞ্জিন অয়েল কালেক্ট করি। এখন জানি না ওদের দোকানটা খোলা আছে কিনা। যদি না খোলা থাকে তাইলে তো ভাই প্যারা হয়ে যাবে। আর খালাতো ভাইয়ের বাসা হচ্ছে ইস্টার্ন হাউজিংয়ের মধ্যে, তো এই পাশ দিয়েই বের হওয়ার চিন্তা আছে। এখন দেখা যাক কতদূর কি করা যায়। আগে দেখি ইঞ্জিন অয়েলটা কালেক্ট করি। চলে আসছি বারেক মোল্লার মোড়ে, আর ঘড়িতে সময় হচ্ছে 2টা 34। এখন দোকান কি খোলা আছে? আছে এইটাই হইতেছে প্যারা ভাই, দোকান খোলা আছে আমি তো ভাবছিলাম দোকান বন্ধ। আসসালামু আলাইকুম। আরে আমি তো ভাবছি মনে হয় দোকান বন্ধ। কি অবস্থা ভাই, ভালো আছেন? ইঞ্জিন অয়েল দেন, গালফের 10W30। এই যে ইঞ্জিন অয়েল নেওয়া শেষ। আর চাইছিলাম ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নিব, বাট মাজিদুল ফোন দিল, তাড়াতাড়ি যাইতে বললো। ভাই তাহলে থাকেন, আসি, আল্লাহ হাফেজ, আসি। ভাই দোকান কয়টা পর্যন্ত খোলা থাকে শুক্রবারে? শুক্রবারে 2:30 পর্যন্ত কার্নিভাল খোলা হবেন, ঠিক আছে? তারপরে যে মেবি বন্ধ হয়ে যায়। তো যদি কেউ আসেন শুক্রবারে তাহলে 2:30টার মধ্যে আসবেন। আসলে এই জায়গা থেকে নেওয়ার কারণ কি জানেন? এটা হচ্ছে পরিচিত দোকান হয়ে গেছে। কারণ আমার ফ্রেন্ড যে তাইব ছিল মোটো, ও হচ্ছে রিকমেন্ড করছিল ভাইয়ার এখানে। আর আমি এখান থেকে ইঞ্জিন অয়েল নিয়ে কখনো খারাপ পাইনি।
এর জন্য আমি মোটামুটি এখন এই জায়গার থেকেই নেই। আর ওই যে রাবেয়ানুর বললাম, ওইটাই যদি পাই তাহলে ওইটার থেকেও নিয়ে একবার চেক করে দেখব, তাইলে ওইটার হচ্ছে রিভিউ আমি দিতে পারবো যে ওইটার ইঞ্জিন অয়েলের কী অবস্থা। তো এখন সোজা যাইতে হবে ইস্টার্ন হাউজিং, কারণ খালামুনিরা নাকি বসে আছে। আমি চাইছিলাম যে গাড়ি ওয়াশ করে একবারে ইঞ্জিন অয়েল চেঞ্জ করে তারপরে যাব বিকালের দিকে, বাট তারা নাকি বসে রয়েছে, এই জন্য আমাকে তাড়াতাড়ি যাইতে হবে। মাজিদুলদের বাসা আগে ছিল হচ্ছে ইস্টার্ন হাউজিংয়ের একদম ওই পাশের যে গেটটা আছে 11:30 গেটে ওই দিকে, বাট ওরা হচ্ছে কিছুদিন আগে বাসা চেঞ্জ করে ইস্টার্ন হাউজিংয়ের মানে এই পাশের দিকে চলে আসছে, লেক পাড়ের দিকে। তো আমি চিন্তা করলাম আর ওই দিক দিয়ে যাব না, আমি এই পাশ দিয়ে চলে যাব, মানে কমার্স কলেজের সামনে দিয়ে। আমি এই রোডটা ওইভাবে চিনি না, তারপরেও গুগল ম্যাপ দেখে দেখে আর কি যতদূর যাওয়া যায় ততদূর যাইতেছি। অবশেষে আমি হাইওয়েতে উঠছি, আর অনেক দিন পর সেই রকম ভালো লাগতেছে। ওই যে যেরকম মানুষ নেশা ছাড়া থাকলে যেরকম একটা অবস্থা হয়, ঠিক সেরকম অবস্থা হয়েছে আমার। মানে আমি যে বাইক ছাড়া 2 মাস কেমনে থাকলাম এটা খালি আমিই জানি, বুঝতে পারছেন? বাইক রাইড করা আমার একদম নেশা হয়ে গেছে। এখন এই নেশা যদি না থাকে, মানে বাইক যদি কাছে না থাকে, তাহলে আসলে কিচ্ছু ভালো লাগে না। এই যে আমি বাইকের উপরে আছি না, আমার মন একদম ফুরফুরা, ঠিক আছে? আমার আর কোনো মানে টেনশন চিন্তা কিচ্ছু নাই, সব একদম হারাই গেছে। এই জন্য বলি ছেলেদের একটা ইমোশনের জায়গা হলো তাদের বাইক। যার যে বাইকই আছে না কেন, সেটাই হচ্ছে তার ইমোশন ভাই। তা এই যে এতদিন পর বাইকটা মনে করেন যে রাইড করতেছি, এইটাই মনে করেন যে জানে শান্তি লাগতেছে। অবশেষে মেলা কষ্টের পরে ওদের বাসা আমি খুঁজে পাইছি। ভাই আমি এই রাস্তাঘাট প্রচুর পরিমাণে ভুল করি, মানে গুগল ম্যাপ দেখে গেলেও ভুল করি। আমার একটা আসলে স্ট্যান্ড লাগানো দরকার, না লাগাইলে আসলে আমি প্রচুর পরিমাণে ভুল করতেছি। যাই হোক, এই জায়গার কার্যক্রম শেষ করে বের হয়ে তারপরে আপনাদের সাথে আবার কথা বলতেছি। ঘড়িতে সময় যখন 5:33, তখন ইস্টার্ন হাউজিং থেকে বের হয়ে যাচ্ছি, আর বসলাম ফ্যামিলির সাথে, আড্ডা দিলাম, বেশ সময় ধরে গল্পগুজব করলাম। মেলা দিন পরে, আসলে বলতে গেলে প্রায় 2-3 মাস পরে এক জায়গায় হইলাম। আসলে পঞ্চগড়ে একা একা থাকতে থাকতে না আসলে কেমন যেন একটা লাগে। এর জন্য সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করতেছি, যারাই আশেপাশে পাচ্ছি, বন্ধু বান্ধব ফ্যামিলি যারা আছে সবার সাথে দেখা করতেছি। আর এই পাশে এই যে সূর্য অস্ত যাচ্ছে, একদম পুরো ডিমের কুসুমের মতো লাল হয়ে গেছে। আসলে ক্যামেরায় ওইভাবে আর কি বোঝা যায় না, তবে যতটুকু বোঝা যায় ততটুকু আর কি আপনাদের দেখাইতেছি। আর এখন হচ্ছে বাইক সার্ভিসের পালা, সব শেষ। এইবার আমার সুন্দরীরে সার্ভিসিং করতে হবে। কী কী সার্ভিসিং করব আমি আপনাদের একটা লিস্ট বলে দিচ্ছি, যেহেতু বাইকটা প্রায় 2 মাস ধরে পড়ে রয়েছে। তো এর ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতেছি, এরপরে হচ্ছে যেই জায়গায় গ্রিস করা দরকার, মানে লুপ করা দরকার, লুপগুলো করব। ট্যাঙ্কির ঢাকনা খুলতে যায় দেখলাম যে ঢাকনাটাও পুরো জ্যাম হয়ে রয়েছে, লকটা। তো এইগুলো একটু লুপ টুপ করতে হবে, চেন অ্যাডজাস্টমেন্ট। এরপরে চাকায় একটু হাওয়াও হয়তো বা কমে গেছে, তো হাওয়ার প্রেশারটা মাইপে সেগুলো ঠিকঠাক করতে হবে। এর জন্য এখন যাইতে হবে হচ্ছে 10 নাম্বার থেকে বাইকটা সার্ভিস করে দেন তারপরে চলে যাব হচ্ছে তালতলার ওইদিকে বাইকটা ওয়াশ করাইতে। আর এই যে তামান্না ওয়ার্ল্ড, আসলে এই জায়গায় আসা হয় নাই কখনো, দেখি যদি সময় সুযোগ পাই কখনো তাহলে আসবো। এই মোটামুটি প্ল্যান। আর সন্ধ্যার পরে যদি বন্ধু বান্ধব আসে তাহলে তাদের সাথে একটু আড্ডা সাড্ডা, এই আর কি আপাতত প্ল্যান প্রোগ্রাম। এরপরে দেখা যাক কতটুকু এক্সিকিউট হয়, কারণ আমি প্ল্যান করি ঠিকই কিন্তু আসলে এক্সিকিউট হইতে চায় না। চলে আসছি 10 নাম্বার, আর দেখতেই পাচ্ছেন এই যে প্রচুর বাইক সার্ভিস হচ্ছে। আর আমি যাব হচ্ছে ভাইপোর কাছে, কারণ ওর কাছ থেকে গতদিন কাজ করায় মজা পাইছি। এর জন্য আবারই ওর কাছেই আসছি। আর ওর কাছে মোটামুটি সবাই সার্ভিস করায়, মানে আমাদের ব্যাচের মোটামুটি শান ভাই, মাজিদুল, অনিক যারাই আছে আর কি, ওর কাছ থেকে সার্ভিস করায়। এই যে হচ্ছে ওর দোকান। কি অবস্থা ইসরাফিল? তাহলে থাকে গেলাম, বাইকের কাজকর্ম শেষ। আর আবারও আমার ওয়ার্নিং দিল, ভাই ক্লাস প্লেটটা গেছে, ঠিক করান। আমি কইলাম একবারে করাবো, এখন টাকা পয়সার একটু শর্ট আছে, মানে চাপে আছি, এর জন্য ক্লাস প্লেটটা চেঞ্জ করাইতেছি না, করাই নেবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। এখন মোটামুটি সব শেষ, এখন যাব হচ্ছে বাইক ওয়াশ করাইতে। আর এই জায়গায় ওয়াশ করাইলে, এই যে সব জায়গায় ওয়াশ করাইলে বাইকে ওয়াশ করাইতে নেয় হচ্ছে 150 টাকা।
আর আমি যদি আগারগার থেকে করাই তাহলে ওরা সর্বোচ্চ নেয় 80 থেকে 100 টাকা, এর বেশি নেয় না। ওয়াশ কিন্তু প্রায় সেমই করে। তো এই জন্য আগারগার থেকে করাই, বাসার সামনের থেকে। তো এখন যাইতে হবে ওইখানে বাইকটা ওয়াশ করাইতে। প্রতিবার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পরে বাইকটা যে এত সুন্দর স্মুথ হয়ে যায় ভাই বলার বাইরে, তখন মনে হয় যে খালি চালাই, ঠিক আছে। তো এইবারও তার ব্যতিক্রম ঘটে নাই, বাইকটা খুব স্মুথ লাগতেছে অ্যান্ড পিক আপ ধরলেই টান দিতেছে। এখন হইল বাইক ওয়াশ, এই তো ওয়াশের দোকান, দেখি সিরিয়াল পাওয়া যায় কি যায় না। এই যে দেখছেন এখানে ফোম ওয়াশ 80 টাকা করে করাই। উঠাই দিলাম, এই জায়গায় রাখলাম। আমি ওয়াশ করাইতে আসলে একটা কথা বলি যে আপনি বাইক চালায় আসার সাথে সাথে ওয়াশ করবেন না। এই যে আমার বাইক হচ্ছে গরম হয়ে রয়েছে, কিন্তু আমার ওয়াশের মানে সিরিয়াল নাই, তো আমারটা ধরতে চাচ্ছিল, বাট আমি বললাম যে 15 মিনিট অপেক্ষা করেন, আমার বাইকটা আগে ঠান্ডা হোক, তারপরে যে বাইকে পানি মারেন। তো আপনারাও যদি সিরিয়াল পায়ে যান আর ইঞ্জিন যদি গরম থাকে কখনোই ওয়াশ করাবেন না, ইঞ্জিন ঠান্ডা করবেন তারপরে যে বাইকটা ওয়াশ করাবেন। বাইক ওয়াশ শেষ, আর এই যে ঝকঝকে চকচকে এখন সুন্দরী। আসলে ভাই নিজের একটা জিনিস যদি পরিষ্কার থাকে না তাহলে জিনিসটা আসলে সুন্দর লাগে ভাই। 2টা মাস ধরে পড়ে রয়েছে, এর উপরে মনে করেন যে 2 পরত ময়লা পড়ে রয়েছে। যাই হোক, আজকের মতো মোটামুটি কাজকর্ম শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার একটু হালকার পরে ঝাপসা আড্ডা সাড্ডা মারবো, মায়েরে দেন তারপরে বের হয়ে যাব। আড্ডা সাড্ডা মারতে কই যাব? আড্ডা মারতে যাব হচ্ছে নির্বাচন ভবনের সামনে, মানে হচ্ছে নতুন রাস্তায়। এই রোডটা বরাবরই হচ্ছে আগারগার মধ্যে বেস্ট, দিনের বেলাও সুন্দর লাগে অ্যান্ড রাত্রের বেলাও সুন্দর লাগে। প্রত্যেকটা এলাকায় যে প্যারিস রোড থাকে না, ঠিক সেম কায়দায় এইটাও মনে করেন যে এই এলাকার প্যারিস রোড মোটামুটি বলা চলে। আর আড্ডার জায়গা নাকি চেঞ্জ হয়ে গেছে, মানে 2 মাসে আড্ডার জায়গা চেঞ্জ করে ফেলছে তারা। তো এখন যাব নাকি সামনে, সামনে কোন জায়গায় ব্যাডমিন্টন খেলা হচ্ছে, তারা নাকি সেই জায়গায় বসে আছে। এ ভাই তাহলে থাকেন থাকেন ভাই, আসি। আসসালামু আলাইকুম ভাই, তাহলে আসি। হ্যাঁ, আল্লাহ হাফেজ। ভাইদের সাথে আসলাম, একটু আড্ডা সাড্ডা দিলাম। বেশি সময় আড্ডা দেই নাই, কারণ হচ্ছে আমার ফোনে চার্জ নাই, আর ফোনে চার্জ দেওয়া খুব গুরুত্বপূর্ণ, কারণ আমার বিভিন্ন সাইটের আপডেট আসে, দিন হোক রাত হোক। তো এর জন্য ফোনটায় চার্জ দেওয়া লাগবে, এর জন্য আমি বের হয়ে যাচ্ছি। আজকে আর বেশি সময় আড্ডা দিব না। কিন্তু কথা হইতেছে গাড়ি শেষ হচ্ছে না কেন, আমি পার হব কখন? ঢাকায় থাকলেই এই জায়গায় প্রতিদিন সন্ধ্যার পরে হোক রাত্রে হোক যেই টাইমেই হোক এই জায়গায় একটা আড্ডা চলে। আর এই যে আমার গাড়ি ওয়াশ করলে এই প্রবলেমটা হয় না। হর্ন ঠিক হয়ে গেছে, বাট এই যে সিগন্যাল লাইটের আলোটা জ্বলতেছে, এটা আবার গাড়ি মানে শুকাই গেলে আবার ঠিক হয়ে যাবে। যাই হোক, মেলা দিন পর বাইক চালাইলাম, প্রায় 2 মাস পরে বাইক এখন সার্ভিসিং কমপ্লিট হয়ে গেছে, ওয়াশ কমপ্লিট হয়ে গেছে, বাইক এখন টিপটপ, এখন মোটামুটি জানের মধ্যে শান্তি লাগতেছে। তো এই ব্লগটা আর বেশি বড় করব না, এই জায়গায় ব্লগটা শেষ করতেছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর এমন ব্লগ আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ব্লগ আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।